বনানী কুন্তলা সরসী বনের বুক চিরে বেরিয়ে এসে পথ হারা পথিককে জিজ্ঞাসা করেছিল পথিক তুমি পথ হারাইয়াছ সেদিন দেশে হারা পথিকের মুখে উত্তর জোগায়নি সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল হে আমার গহন বনের তরুণ পথিক দল আজ সেই বনানিকুন্তলা ভৈর সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে চোখে তার অসংকোচ দৃষ্টির খড়গধার ভালে তার কাপালিকের পালিকে রক্ত তিলক হাতে তার অভয় তর বাড়ি সে আবার জিজ্ঞাসা করছে পথিক তুমি পথ হারাইয়াছ উত্তর দাও হে আমার তরুণ পথযাত্রী দল ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা বল তোরাও কি আজ সুন্দর জাহত রূপ বিমুড়ো পথহারা পথিকের মত নির্বাক চোখে ওই রূপশীর পান চেয়ে থাকবি উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু বল মা ভই আমরা পথ হারাই না আমাদের পথ কখনো হারাই না বল আমাদের পথ চিরচেনা পথ এই বনের বুকে রক্ত আঁকা পথ বল ওর রক্তপথের পথের এই বনের পথই আমাদের চিরচেনা পথ হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয় সিংহ শারদুল শঙ্কিত কুণ্ঠিত বিপথে আমাদের চলা ও গো ভৈরবী মেয়ে রক্ত পথিকের দল নবকুমারের দল নয় ভৈরবীর উপর আবার জিজ্ঞাসা করে পথিক তুমি পথ হারাইয়াছ এবার বল আমার বন্য তরুণ দল ওগো আমরা পথ হারাইয়াছি ঘরের পথ হারাইয়াছি বনের পথ হারাই নাই অকুণ্ঠিতা অনবগুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়াপাত হোক পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক নিবিড় অরণ্য তারি বুকে দোলে দোলে মহেরোহ সব দোলে বনস্পতি দোল দোলে লতা পাতা সব দোলে দোলে তারা সবুজ খুনের তেজের বেগে তারি মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে দূরে কাপালিকের রক্ত পূজার মন্দির মন্দিরে রক্ত ভুখারিণী তৃষ্ণা বিহবাল জিহবা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা দূরে হাজারো কণ্ঠের ভৈরব গান শোনা গেল টিমির হৃদয় বিদারুণ দারুন নিদারুণ জয় সংকট জয় শঙ্কর শঙ্কর রক্ত পাগুলি বেটির পায়ের চাপে শিব আর্ত করে উঠল রক্ত মশাল করে ভৈরব পন্থীর কণ্ঠ আরো শোনা গেল আরও কাছে বজ্র ঘোষবাণী রুদ্র পানি মৃত্যু সিন্ধু সন্তর জয় শঙ্কর শঙ্কর আবার শিব মোচুর খেয়ে উঠল কিন্তু সব তার বুকে চেপে মন্দির থর থর করে কাঁপতে লাগলো উল্লসিত বনানি ঝড়ের বুকে ফোঁ দিয়ে নাচতে লাগল কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো আর দেরি নাই ওই আসে রক্ত পূজার বলি ছেড়ে দে বেটি ছেড়ে দে শিবকে কল্যাণকে উঠে দাঁড়াতে দে ইন্দ্রের বজ্রে ঘন ঘন সংশোধনী হতে লাগল মেঘ ডুবুতে বোজন বোধনের বাজনা বাজতে লাগল বিজলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দষ্টি মেয়ে কড়কড় করে কড়া নেড়ে হাঁকল দর্ পূজা এসেছে বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগলো কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবা নাচে মুক্তি নাচে বন্ধ নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই তাতা থই থই তাতা থই থই ঝন শব্দে মন্দির দ্বার খুলে গেল কাপালিক বেরিয়ে এলো নয়নে তার দারুণ হিংসা স্কন্ধে তার বিজয় কৃপান মন্দিরের প্রাঙ্গণে নৃত্য চলতে লাগলো তাাতা থই তাত তা থই থই তা থি ভৈরবী হাঁকালে আর দেরি কি বনানি তেমনি দোলে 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 একটা কাতরানি একটা বৃথি তার ক্রন্দনির মতো কি যেন দোলে দোলে বনানির পাগলামিতে কখন পূজা শেষ হয়ে গেছে কখন ঘন্টা বাজলো কখন বলি দেওয়া হলো তা কেউ জানলে না শুধু মন্দিরের শুভ্র বেদি রক্তে ভেসে গেছে সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে বেটির পায়ে একরাশ কাঁচারি পিণ্ড থরফড় করছে যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরা একরাশ ছিন্ন খেপি বেটির পানে ছলছল করে তখনও তাকাচ্ছে আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো বলিদানের তরুণরা তাতে চড়ে যখন ঊর্ধ্বে উর্ধে আরও ঊর্ধ্বে উঠে যেতে লাগলো তখন বন্যমে মেয়ে কাপালিক কন্যারও দুই গণ্ডপে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করলো পথিক তুমি পথ হারাইয়াছ তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়ল কাপালিকের খড়গ আর একবার নৃত্য করে উঠলো। ভৈরবী শুধু বললে মা এবার করালি বেটির অশ্রুহীন চোখে অশ্রুপুঞ্জ দুলে উঠল ততক্ষণে অগ্নি রথ যাত্রী দলের উত্তর ভেসে এলো পথ হারাই নাই দেবী ওই খড়গচিহ্নিত রক্ত পথ শিব জাগাবার পথ পথ হারাই নাই দেবী ওই খড়্গচিহ্নিত রক্ত পথ শিব জাগাবার পথ পথ হারাই নাই দেবী ওই খড়গো চিহ্নিত রক্ত পথ শিব জাগাবার পথ